नमस्कार बंधुरा अर्णब इलेक्ट्रो चैनल पक्ष থেকে আজকে আপনাদের সবাইকে এই ভিডিওতে আবার স্বাগত জানাই। বন্ধুরা আজকে এই ভিডিওতে যে লেটেস্ট আপডেট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়েদার আপডেট। আজও দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। জোড়া ঘূর্ণিবর্ত আর মৌসুমী রেখার অবস্থানজনিত কারণে আজ রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে। সাধারণভাবে হালকা মাঝারি বৃষ্টির মাত্রায় বৃষ্টি রবিবারেও চলবে বলে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। কলকাতা, 2 চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার পূর্ব বর্ধমান জেলায় বেশি বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা রবিবারে কিন্তু জারি থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসের অধিকর্তা গণেশ কুমার দাস জানিয়েছেন, কাল সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির কমার একটা সম্ভাবনা থাকছে। শনিবার সকালে ঘূর্ণাবর্তটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর অবস্থান করছিল। ঘূর্ণাবর্তটি উড়িষ্যা উপকূল অভিমুখে এগোবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। দক্ষিণ বাংলাদেশের উপরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। রাজস্থান থেকে বিস্তৃত মৌসুমি অক্ষরেখাটিও পশ্চিমবঙ্গের দীঘা উপকূল দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত চলে গেছে। আবহাওয়াবিদরা জানাচ্ছে, দুটি ঘূর্ণাবর্ত ও মৌসুমি অক্ষরেখা এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে থাকায় শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু ছিল। দফায় দফায় বৃষ্টিও চলেছে। আজ রবিবার পরিস্থিতি ঠিক একই রকম থাকার সম্ভাবনাই থাকছে। উপকূল অতিক্রম করে ঘূর্ণাবর্তটি সরে গেলে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে, তাই সোমবার থেকে বৃষ্টি কমারও কিছুটা সম্ভাবনা থাকছে। ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হচ্ছে না। আগের দফায় উড়িষ্যা উপকূলে অতি গভীর নিম্নচাপের জেরে মূলত উড়িষ্যা ও কিছুটা পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয়েছিল। ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গ উপকূলের কাছে থাকলেও আগের নিম্নচাপের মতো অতটা শক্তিশালী নয়, অনেকটাই দুর্বল, তাই এর প্রভাব তুলনামূলকভাবে অনেকটাই কম হবে বলে আবহাওয়াবিদরা মনে করেছেন। তো ফ্রেন্ডস, দেখতে পারলেন একদম লেটেস্ট আজকের ওয়েদার আপডেট। তো আজকের এই ওয়েদার আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা অনেক বেশি করে শেয়ার করুন। এইরকম ভিডিও আপডেট আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য চ্যানেলটাকে যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।